বন্ধুরা, কেমন আছেন? অক্ষয় 61 থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্যামসাং 53 যেটি মডেল, সেটি ডিসপ্লেগত একটি প্রবলেম। এই যে এখানে প্রাইম গ্যালাক্সি SM53 1HS প্রাইম গ্যালাক্সি বলা হয় এই ধরনের সিটগুলিকে। তো আজকের যে টপিকটি, সেটি মোবাইলটি ওপেন হয়, মূলত ডিসপ্লে আলো আসে না। আপনারা শুনতে পারবেন যে ডিসপ্লে আলো আসে না। শুনতে পাচ্ছেন যে শব্দটি হয়েছে, মানে স্যামসাং যে লোগোটি আসার সময় যে শব্দটি রিংটোনটি বেজে ওঠে সেটি বাজলো, কিন্তু কোনো আলো আসতেছে না। তো আমরা অনেক সময় সেগুলো কী কারণে আসে না, সেটি ডিসপ্লেগত প্রবলেম হয় এবং লুজ কানেকশন সমস্যা হয়। যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডিসপ্লের মূলত লাইন ডিসপ্লে, এখান থেকে যে একটি চকেট দেখতে পাচ্ছেন, এখানে মূলত চকেটটি লাগানো থাকে। সেটিকে আমরা রিমুভ করে দেব এবং সেটির উপরে একটি লক থাকে, সেটি অনেকে আমরা বুঝি না। ঠিকই যে ওই পাশে একটি লক থাকে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান, সেটি অনেক সময় যারা আপনাদের কাছে নিয়ে আসবে প্রবলেম সলভ করার জন্য, আপনারা ঠিকইভাবে একটি খুলে বাহির থেকে প্রথমে কাজ করবেন। ব্যাটারি খুলে অনেক সময় এই যে ডিসপ্লে রেবন, সেটি অনেক সময় প্রবলেম হয়ে থাকে এবং এই চকের থেকে প্রবলেম হয়ে থাকে। সেটি অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে প্রবলেমটি হয়ে থাকে অনেক সময়, অনেক ক্ষেত্রে। তারপরে এই লকটি খুলে আপনারা এটি উঠিয়ে আবার রিমুভ করে আবার সেটি লাগিয়ে ট্রাই করবেন। সময়েতে প্রাথমিকভাবে কাজটি অনেক সময় হয়ে থাকে, তাহলে আমাদের আর ভিতরে গভীরে যেতে হয় না। অনেক সময় হয়, অনেক সময় হয় না, এটি স্বাভাবিক। প্রাথমিক হলে সবার জন্য ভালো, এবং গভীরে যেতে গেলে ডিসপ্লের যেই প্রবলেম, ডিসপ্লেগত প্রবলেম বলতে লাইট মিস্টেক করে সেগুলোর কাজ করতে হয় এবং কানেকশন মিস হয়ে যায়। তো এই মোবাইলটির ডিসপ্লের লাইটটি মিস করেছে কিনা এবং কি ডিসপ্লে চলে গেছে, সেটি আমরা আজকের টপিকে দেখাবো। আমি আবার ট্রাই করেছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো আমরা এই মোবাইলটি এখন খুলে দেখব ডিসপ্লে লাইটটি চলে গেল না ডিসপ্লে একেবারেই চলে গেছে। সেই টপিকটি আজকে আপনাদের আমি দেখাবো, কীভাবে এই ধরনের সেটটি খুলতে হয়। এই ধরনের সেটটি খুলতে গেলে আমাদের এয়ার হট গান লাগে, এবং এয়ার হট গান একটি মেশিন যেটা আমাদের অনেকেরই থাকে না। এই যে একটি মেশিন আমার কাছে দেখতে পাচ্ছেন, কোকো হিট এয়ার গান, সেটি দিয়ে আমি আর এই ধরনের সেটটি হিট দিয়ে খুলতে হয়। হিট দেওয়ার সময় অনেক সতর্কতার সাথে খুলতে হয়, অনেক সতর্ক হতে হয়। সতর্ক না থাকলে আমরা এই ডিসপ্লে বা টাচ যেই প্রবলেমটি হয়ে থাকে সেটি ফেটে যায় এবং পরবর্তীতে কাজ করে না। সেটির জন্য আমাদের আবার প্রবলেম হয়। যারা আমরা টেকনিশিয়ান, খুব সাবধানের সাথে এই কাজগুলো করে থাকবো। তো বন্ধুরা, আমি আমার কাজে চলে যাই। প্রথমে এটির পিছন থেকে যে নাটগুলো আমি সরিয়ে ফেলবো। প্রথমে আমাদের এই নাটগুলো রিমুভ করে নিতে হবে। প্রতিটা কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং ভালোভাবে
খেয়ালের সাথে কাজ করতে হবে বন্ধুরা। আশা করি আমার ভিডিও কথাগুলো বুঝতে পারছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনাদের কোনো না কোনো উপকার অবশ্যই আসবে। যারা টেকনিশিয়ান নতুন তাদেরকে বলতেছি এবং যারা আমার এই ভিডিওটি ফলো করতেছেন তাদেরকেও বলতেছি, সবাইকে আমি বলবো যে যে কোনো কাজ করেন অবশ্যই ভালোভাবে করবেন এবং চেষ্টা করবেন সেটি সলভ করার জন্য। এবং আমি যেহেতু টেকনিশিয়ান একজন, অক্ষয় 61 চ্যানেল এবং আমার অরিজিনালি নাম অক্ষয় কুমার। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো টিপস সলিউশন দেওয়ার জন্য। এবং আমরা এই যে লকটি লাগিয়েছিলাম আবার সেটিও রিমুভ করে নেব, ঠিকভাবে আপনারা দেখলেন এবং সেটি এখান থেকে আগে থেকে রিমুভ। এবং আমি এটিকে এখন হিট দিব এবং সেটির ডিসপ্লের জন্য যে সাইড দিয়ে আমরা কাজটি করব এইরকম একটি ভালো হালকা শক্ত এবং স্টিল, অনেকে এভাবে করে থাকে স্টিল এবং এই ধরনের যে কাঠ দিয়ে করা যায়, যারা যেভাবে পারেন সাবধানের সাথে সেটি খুলতে হবে মূলত কথা। আমি এটি দিয়ে চেষ্টা করব, না হলে পরিমাণ মতো হিট দিবেন। আমি এখন সেটি হিট দেওয়ার চেষ্টা করব। সেটিতে আমি হিট দিচ্ছি আমি হাই ভোল্টেজে সেটি রেখেছি এবং লো ভোল্টেজে নিয়ে আসলাম যে কষ্টটি ছেড়ে দেওয়ার জন্য টাচ ডিসপ্লে থেকে যে লো হিটে অনেক সময় ভালো কাজ করবে আশা করি। সবাই ঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। আস্তে আস্তে মানে ঠিকভাবে কাজ করলে হয়তো কাজ হয়ে যাবে। আমি এখন এটি বন্ধ করে দেবো, চেষ্টা করব যে এটি রিমুভ হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা এই যে দেখতে পাচ্ছেন সেটি অলরেডি উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেটি অলরেডি যে কাজটি আমি করেছিলাম অটোমেটিকলি সেটি উঠে আসতেছে এবং আমরা চেষ্টা করব যেটি কোন সাইড দিয়ে খুলতে হয়, এখানে টাচের সংযোগ সেটি খেয়াল রাখতে হবে। এবং এই যে এই সাইডটি আমরা আস্তে আস্তে এবং প্রয়োজনে আরো হিট দিয়ে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে খুলে গেল ডিসপ্লেটি।
ঠিক এভাবে আমরা একটি কাজ করব। দেখতে পাচ্ছেন আমি সেটিকে রিমুভ করে ফেললাম টাচ এবং ডিসপ্লে সহ। ঠিক বন্ধুরা এভাবে কাজ করবেন, অবশ্যই কাজ হয়ে যাবে। এরকম একটি কোকো লাগবে আপনাদের সহজ কাজ করার জন্য। আমি এটি কিন্তু এখন একদম রিমুভ করে ফেলেছি। তো বন্ধুরা খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে আমাদের সবাইকে, তা না হলে কিন্তু আমাদের কাস্টমার যে সার্ভিসগুলো ভালোভাবে দিতে পারবো না, বরং অভিযোগ আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, আরে দোকানেই কিন্তু দোকান খোলা নাই, দোকান খোলা নাই। আমি কাজ করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই টাচটি খুলেছি সেটি অবশ্যই সবাই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে কীভাবে খুলতে হয় এবং কত মিনিট কীভাবে হিট দিতে হয়। আমি কিন্তু এখানে লো এবং হাই ছিল, আমার হাইয়ের দরকার হাই দিলাম এবং লোয়ের দরকার লো। এটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে আপনারা কীভাবে খুলবেন। আপনাদের কয়েকটি টাচ বা ডিসপ্লে খুললে তার উপরে আপনারা পরীক্ষা হয়ে যাবে এবং সেটির আনুমানিক যে অনুমান কীভাবে খুলতে হয় দু একটি বা তার উপরে প্র্যাকটিক্যাল কিছু কাজ করতে হবে, হাতে আসলেই আপনারা করতে পারবেন। অবশ্যই এভাবে ঠিক চেষ্টা করবেন। আমি বলে দিতেছি যে চেষ্টা করলে অবশ্যই প্র্যাকটিক্যালি অনেক কাজ হয়ে যায়, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে এবং কাজের উপর ডিপেন্ড করবে আপনারা কী ধরনের কাজটি করবেন। এখন আমি একটি কিন্তু এই সার্কিট থেকে আবার সেটিকে রিমুভ করব। এখন সেটি আলতোভাবে আমরা কাজটি করব। আমরা কিন্তু কাজটি মূলত ডিসপ্লের যে লাইট প্রবলেম হয়ে থাকে, এখানে দেখছেন টাচ ডিসপ্লে ঠিক একসাথে অ্যাড করা। বন্ধুরা একটু ওয়েট করেন, আমি কাজটি দেখতেছি। বন্ধুরা এটি কিন্তু জিনিসটি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। আমি ট্রাই করেছিলাম, নতুন করে ডিসপ্লেটি এসে পড়েছে। এই ধরনের কাজ করে অনেক সময় অনেক উপকার হওয়া যায়। আমি দেখতে পাচ্ছেন সেই ডিসপ্লেটি কোনো পরিবর্তন করি নাই।
সেটি হিট হইল, কাজ হয়ে গেল অটোমেটিকলি, কোনো লুজ কানেকশন দেখতে পাচ্ছেন সেখানে। মোবাইলটি ওপেন হচ্ছে। আমি বলছিলাম যে সেখানে কানেক্টর বা কোনো কিছু প্রবলেম হতে পারে, ঠিক এরকমই সমস্যা হয়েছে মোবাইলটিতে। যে মোবাইলটি অটোমেটিক খুলে গেছে। সেটি একদম ইজিতে কাজ করতেছে। তো আশা করব আমার ভিডিওটি আজকে ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, অক্ষয় 61 এবং টেকনোলজি সম্পর্কে আরও মতামত আপনাদের দিতে আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। বৈদ্যুতিক থেকে শুরু করে সফটওয়্যার, হার্ডওয়্যার সব ধরনের টেকনোলজি এই পেজে আপনারা পাবেন। আপনাদেরকে অনুরোধ করে বলবো যে এখানে বিভিন্ন ধরনের কাজগুলো পাওয়া যাবে অতি সহজে। আপনারা কিছু না কিছু উপকার অবশ্যই হবে। কিন্তু মূলত কাজটি করেছিলাম, যে আমি বলছিলাম এখানে প্রবলেম, সেটি হিট দেওয়ার পরে অটোমেটিকলি সেটি ম্যাগনেট হতে সমস্যা, এগুলো অটোমেটিকই কাজ করতেছে। তো বন্ধুরা, আশা করবো আজকের এই ভিডিওতে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে কমেন্ট বক্সে ভালো কিছু বলতে পারেন। আর আমার বেল আইকনে যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বেল আইকনে ক্লিক দিবেন। অক্ষয় 61, ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।